এখন কি তোমার হেঁচকি উঠেছে? তাহলে এখনই ম্যাজিক করো, হেঁচকি বন্ধ হয়ে যাবে। সারাদিনে হেঁচকি ওঠা খুব সাধারণ ঘটনা। অত্যাধিক মাত্রায় মশলাদার খাবার খেলে, খুব দ্রুত খাবার খেলে কিংবা খুব বেশি পরিমাণে খাবার খেলে হেঁচকি ওঠার সমস্যা দেখা দেয়। হেঁচকি বন্ধ করতে অনেকেই এক গাদা জল খেয়ে থাকেন, তবে হেঁচকি বন্ধ করার আরও বেশ কিছু উপায় রয়েছে। হেঁচকির সমস্যা দেখা দিলে উপর হয়ে শোয়ার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। এক নাগারে হেঁচকি উঠলে বেশ কয়েক সেকেন্ড জিভ বার করে রাখুন। আর হেঁচকি কমানোর জন্য ঠান্ডা জল বা 1 চামচ মধু খান। জিভে 1 ফোঁটা ভিনিগার দিলেও হেঁচকির সমস্যা বন্ধ হয়। এছাড়াও 1 টুকরো পাতিলেবু চুষে খেতে পারেন।